নমস্কার বন্ধুরা। দেখুন আজকের দুপুর থেকে আর কি দুপুর 12টা নাগাদ থেকে আপনাদের ফোনে এরকম একটা এসএমএস দিচ্ছে। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা এই এসএমএসটা হচ্ছে কি আমার এসছে দেখি 12টা 59। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা এখানে একটা আপনাদের একটা বিপ হচ্ছে কি আওয়াজ দিচ্ছে এবং হচ্ছে কি আপনার সামনে মেসেজটা ভেসে উঠছে। তো আপনার এক্ষেত্রে দেখুন এমার্জেন্সি অ্যালার্ট, ঠিক আছে, বলে লেখা আছে। তো দেখুন বন্ধুরা এখানে আপনাদের হয়তো মনে হতে পারে কোনো এমার্জেন্সি অ্যালার্টের জন্য বলছে। তো দেখুন বন্ধুরা এটা নিয়ে আপনারা কোনো রকম ভয় পাবেন না। তো বিস্তারিত আমি পরে আসছি। তো বন্ধুরা এই মেসেজে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে দিস ইজ এ স্যাম্পল টেস্টিং মেসেজ সেন্ট থ্রু কল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। প্লিজ ইগনোর দিস মেসেজ অ্যাজ নো অ্যাকশন ইজ রিকোয়ার্ড ফ্রম your end. This message has been sent to test pan Indian emergency alert system begin implement by National Disaster Management Authority. It aims to enhance public safety and provide timely alert during emergency. তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে কি ভারতের একটা হচ্ছে টেলিকম বিভাগের সেল থেকে আপনাদেরকে হচ্ছে কি এই নমুনাটি পরীক্ষা করা হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে বিশেষ কিছু হচ্ছে কি বার্তা দিচ্ছে। যদি কোনো কারণে আপনাদের কোনো দুর্যোগের কোনো রকম কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের জরুরি ব্যবস্থা আর কি দেবে। ঠিক আছে, এরকমভাবে দেওয়া হবে। তো তার জন্য এটা এখন টেস্টিং করছে। তো এটা এখন টেস্টিং করছে, তো তার জন্য বন্ধুরা এটা এরকমই মানে এসএমএস আসলে আপনাদের কোনো ভয় পাওয়ার কারণে তার জন্য এর আগে এসএমএস দিয়েছিল। তো সেই এসএমএস আমি পরে যাচ্ছি। তো বন্ধুরা আমি আপনাদের প্রথমত বলে রাখি এটা হচ্ছে কি আপনাদের টেস্টিং এসএমএস, এটা নিয়ে কোনো রকম কোনো ভয় পাওয়ারও কিছু কারণ নেই। ঠিক আছে, তো এই কারণে এটা হচ্ছে মোটামুটিভাবে সকলেরই ফোনে এই এসএমএসটা আসছে। তারপর দেখুন বন্ধুরা এর আগের যে এসএমএসটা দিয়েছিল আর কি, এই এসএমএসটা দেওয়ার আগে সেটা এরকমই লেখা আছে। দেখুন এখানে এখানে দেখুন লেখা আছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, আপনি আপনার মোবাইল একটি ভিন্ন শব্দ এবং কম্পন সহ একটি জরুরি পরিস্থিতি সম্পর্কে একটি টেক্সট মেসেজ পেতে পারেন। ঠিক আছে, অনুগ্রহ করে আতঙ্কিত হবেন না। এই মেসেজটি সত্যিকারের জরুরি অবস্থার নির্দেশ করে না। এই মেসেজটি একটি পরিকল্পিত ট্রায়াল প্রক্রিয়ার অংশ হিসাবে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতা ভারত সরকার টেলিকমিউনিকেশন বিভাগ দ্বারা পাঠানো হচ্ছে। তো বন্ধুরা দেখুন ক্লিয়ার, আপনারা আশা করি ব্যাপারটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যে বন্ধুরা যায় না, তো ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেবেন যারা যার ফলে তারা আতঙ্কিত না হন।